নমস্কার। আপনারা শুনছেন সুতপা মজুমদারের কণ্ঠে কবি চন্দন ভট্টাচার্যের লেখা কবিতা সে তো বলেছিল। সেদিন তাকে দেখেছিলাম বেলপাহাড়ির এক পরবের মেলায়। পরনে ছিল লাল পাড় হলুদ শাড়ি, তার কালো চুলের খোপায় গোজা ছিল ডাঙ্গি কুসুম গায়ের ডুংরি ঝর্ণার পাশের পলাশ পাহাড়ের রাঙা পলাশ ফুল। সে বলেছিল ওই গাঁয়েই তার ঘর, ওই হোথায় পাহাড়ের নিচে মোর ঘর। সে হাসতে হাসতে আরো বলেছিল প্রতিদিন সন্ধ্যায় সে ডুংরি ঝর্ণার জলে স্নান করে খোপায় বুনো ফুল গুজে সে তার ডাঙ্গি কুসুম গায়ে ফিরে যায়। সে যখন কথা বলছিল তখন তার শরীরের থেকে প্রেমিকার বুনো ফুলের মিষ্টি সুবাস ভেসে আসছিল। তারপর কেটে গেছে বহু দিন, আজও সেই প্রেমিকার বুনো ফুলের মিষ্টি সুবাস অনুভব করি আমার চারিদিকে। তাই তার খোঁজে হেঁটে চলেছি। ডাঙ্গি কুসুম গায়ের প্রতিটি ঘরে আতি পাতি করে খুঁজেছি সেই লাল পাড় হলুদ শাড়ি পরা মেয়ে, যার খোপায় গোজা বুনো ফুল। ডাঙ্গি কুসুম গায়ের প্রতিটি ঘরে ঘরে পেয়েছি এমন অনেক সোনার মেয়ে, কিন্তু কারো শরীরে আজও তন্ন তন্ন করে খুঁজে পাইনি আমার সেই হারিয়ে যাওয়া প্রেমিকার গায়ের থেকে ভেসে আসা বুনো ফুলের মিষ্টি মধুর সুবাস। দুপুর থেকে সন্ধ্যার আধার নামে বসে থাকি ডুংরি ঝর্ণার পাশের বড় পাথরের উপরে। শুনি ডুংরি ঝর্ণার অবিরাম জল পড়ার শব্দ। দূরে পাহাড়ের ফাঁক দিয়ে পূর্ণিমার চাঁদ ওঠে, বুনো ফুলের মিষ্টি মধুর সুবাসে ভরে ওঠে চারিদিক। উৎকণ্ঠ হয়ে চেয়ে থাকি, এই বুঝি সে এলো, ডুংরি ঝর্ণার জলে স্নান করবে, তারপর খোপায় বুনো ফুল গুজে ফিরে যাবে তার গায়ের পথে। দুটি চোখ মেলে দেখি বুনো ফুলের গন্ধ, ডুংরি ঝর্ণার নির্মল জল ঝরে যাচ্ছে নিয়ত ঝরঝর ঝরঝর ঝরঝর। আজও ভরা পূর্ণিমার চাঁদের আলোয় বিকেল থেকে সারা রাত বসে থাকি ডুংরি ঝর্ণার সেই পাথরের উপরে। অনেক অনেক আশা নিয়ে তাকে শুধু একটি বার দেখবো বলে। সে তো আমায় যাবার আগে মিষ্টি হেসে বলেছিল প্রতিদিন সে গোধূলির রং ছুঁয়ে বুনো ফুলের গন্ধ মেখে ডুংরি ঝর্ণার জলে স্নান করে ডাঙ্গি কুসুম গায়ে পাহাড়ের নিচে তার ঘরে ফিরে যায়। সে যে যাবার সময় আমায় হেঁকে বলেছিল তুই আসিস ওখানে, মোর সাথে তোর দেখা হবে সাঁঝের বিলা চাঁদনি রেতে। তুই আসিস ওখানে, মোর সাথে তোর দেখা হবে সাঁঝের বিলা চাঁদ
নিরেতে